কেন এনথুসিয়াস লেভেলের পিসি বিল্ডাররা ভালো দামের চেয়েও দামি পাওয়ার সাপ্লাই ইউনিট ইউজ করে, বা লাইনাস টেক টিপস J2 সেন্টস এরা কেন ভালো ভালো পাওয়ার সাপ্লাই রিকমেন্ড করে, আসুন আমরা জানবো এই ভিডিওতে। What's up guys, CP is here and you are watching NCCPX, so stay tuned। তো আজকে শুধুমাত্র আমি ডিসকাস করব আসলে পাওয়ার সাপ্লাইটা আমরা কেন ব্যবহার করব ভালো মানের। কোনো প্রকার আমরা ডিটেইল করব না বা টেকনিক্যাল টার্মে যাব না, কিন্তু হ্যাঁ বেসিক কিছু টেকনিক্যাল টার্ম অবলম্বন করব, কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে আসলে কী ধরনের আপনার পাওয়ার সাপ্লাই ব্যবহার করা উচিত। তো বন্ধুরা, আমি অনেককেই দেখেছি যে তারা সর্বোচ্চ মানের পারফরমেন্স পাওয়ার জন্য, ভালো মানের পারফরমেন্স পাওয়ার জন্য কম্পোনেন্ট সব কিছুই ভালো লাগানোর ফলেও তারা কিন্তু পাওয়ার সাপ্লাই ইউনিটটি ভালো লাগায় না। তারা হয়তো মনে করে যে এটা তো আমার পারফরমেন্স বেশি করে দিবে না বা এরকম তো কিছু করবে না, তো সেক্ষেত্রে তারা একটু চিন্তাভাবনা করে না। যারা কমিউনিটিতে আছেন তারা তো কোনো সমস্যা নেই, তারা ভালো মানের যাদের যেটার প্রয়োজন সেটিই ব্যবহার করে, কিন্তু যারা কমিউনিটি ছাড়া আছে, যারা সাধারণভাবে পিসি বিল্ড করেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার যদি কম্পোনেন্ট ভালো রাখতে চান বা আপনি পারফরমেন্স সব কিছুই এক স্মুথ চান, তো আপনি ডেফিনেটলি একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই ইউজ করবেন। তো পাওয়ার সাপ্লাই কেন জরুরি আপনাকে সেটা এখনই বলছি। আপনার র্যাম, প্রসেসর, মাদারবোর্ড, হার্ড ড্রাইভ, এসএসডি, গ্রাফিক্স কার্ড, এনি আদার কম্পোনেন্ট যদি আপনি চালাতে চান, আপনাকে ডেফিনেটলি কারেন্টের প্রয়োজন হবে, আর কারেন্ট ফ্লো করবে পাওয়ার সাপ্লাই ইউনিট। আর আমি অনেককেই দেখেছি যারা চিপেস্ট পাওয়ার সাপ্লাই কেনেন, তাদের জন্য আমি বলছি যে এটা আপনি কখনোই করবেন না। আমি মনে করি পাওয়ার সাপ্লাই আপনার কম্পিউটারের জন্য হার্টের মতো কাজ করে, যেমন আপনার হার্ট কাজ করে সবখানে আপনার ব্লাড ফ্লো করার জন্য, কিন্তু এটা করে কারেন্ট ফ্লো, আপনার জন্য ক্লিন কারেন্ট সব কম্পোনেন্টে যায়। তার জন্য আপনি সব কিছুই ছেড়ে দিন পাওয়ার সাপ্লাইয়ের ওপর। তো বন্ধুরা, আপনাদেরকে বলে নিই এই ভিডিওটি অনেক লম্বা হতে চলেছে, তার কারণ এখানে অনেক ডিসকাশন। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমি বলে যাব আপনার রিকমেন্ডেড মাস্টার হয়ে যাবেন আপনি এই ভিডিও দেখার পর। তো ডেফিনেটলি আপনি পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। বা চিপেস্ট, আলট্রা চিপেস্ট কেন আমি রিকমেন্ড করি না। প্রথমত, আপনি যদি ভালো মানের প্রসেসর, মাদারবোর্ড, জিপিইউ ইউজ করে থাকেন, তো ডেফিনেটলি আপনার তো করা যাবেই না। যদি চলতে পারে, কিন্তু কবে যে আপনার প্রসেসর, মাদারবোর্ড অথবা গ্রাফিক্স কার্ড ফুস হয়ে যাবে। আপনাদেরকে প্রথমে বলি যে চিপ কোয়ালিটি যেগুলো আছে সেগুলো তো এফিসিয়েন্সির কথা বাদই দিন, প্লাস আপনার কতদিন যে চলবে তারও হিসাব বাদ দিন। আপনার কম্পোনেন্টের জন্য মোস্ট ক্ষতিকর মানে শত্রু হয়ে যাবে আপনার পাওয়ার সাপ্লাই, তো আপনি ওটার কথা বাদই দিন। আপনার পিসি থেকে আপনি যদি চান যে হাইয়েস্ট টু হাইয়েস্ট পারফরমেন্স আপনার কম্পিউটার কম্পোনেন্ট বা আপনার হার্ডওয়্যার থেকে এক্সপেক্ট করবেন, তো সেক্ষেত্রে আপনাকে পাওয়ার সাপ্লাই ভালোই লাগাতে হবে। কারণ যখনই আপনি চিপেস্ট কোয়ালিটি যাবেন, তখন আপনি প্রথমত ওভারক্লক তো করতে পারবেনই না, এবং স্ট্যাবিলিটির নামে কোনো জিনিসই থাকবে না। আর কবে যে ফুস হয়ে যাবে আপনি নিজেও বলতে পারবেন না। সো আমি রিকমেন্ড করি ডেফিনেটলি আপনি যে কোনো পর্যায়ে 80+ সার্টিফিকেশনে থাকুন। আপনার যদি লো মানের বাজেট হয়ে থাকে, আপনি কর্সারের ভিএস বা থার্মালটেকের লাইট পাওয়ারে যেতে পারেন। ওর যে যদি একটু বা আপনার বেশি ভালো হয়, তাহলে আপনি সিএস বা এখন আপনারা হয়তো ভাবছেন যে আসলে সিএক্স যে সিরিজগুলো আছে বা ভিএস সিরিজগুলো, সেগুলোও কিন্তু একই কোম্পানি ম্যানুফ্যাকচার করে, আপনার কোর্সের বা আরও অনেক কোম্পানি, বাট প্রাইসের ডিফারেন্ট কেন হয়। অনেক সিরিজ আছে, যেমন ভিএস, সিএক্স, আরএমআই, এইচএক্সআই, এএক্সআই, অনেক প্রকারের সিরিজ আছে। আপনি যদি আপনার ইভিজি এর দিকে দেখেন, ওদেরও G2, G3, অনেক রকমের T2 এরকম অনেক সার্টিফিকেশন আছে। তো আপনাকে বলি এটা শুধু এফিসিয়েন্সি এবং আপনার কম্পোনেন্টের উপর যাতে কোনো কম্প্যাক্ট না ফেলে বা ইম্প্যাক্ট না ফেলে, সেক্ষেত্রেই বাড়ানো হয়। আর প্রথমে বলে নিই, এটি শুধু এফিসিয়েন্সি, যেমন 80+ হোয়াইট আছে, ব্রোঞ্জ আছে, গোল্ড আছে, প্ল্যাটিনিয়াম আছে, টাইটানিয়াম আছে। এর অনেক দাম, সবচেয়ে হাই এন্ড হচ্ছে টাইটানিয়াম, সেটার এফিসিয়েন্সি 94% আপনার এফিসিয়েন্স করবে আপনার কারেন্টকে
হাই টু হাই লোডেও আপনার বিদ্যুৎ খরচ একেবারেই কম হয়ে যাবে। প্রথমত দরকার এফিসিয়েন্সি। এখন আসি, আপনার যদি আপনার গোল্ড, প্ল্যাটিনিয়াম, টাইটানিয়াম কিন্তু একই কম্পোনেন্ট হলেও কিন্তু এখানে কিছু ডিফারেন্ট তো আছে। তা ওদিকে না গিয়ে আমি বলতেছি কোর্সের, কুলার মাস্টার, এনটেক, অ্যানাদার, থার্মালটেক, যেই কোম্পানিগুলো কম্পোনেন্ট ইউজ করে থাকে পিএসইউর ভিতরে বা পাওয়ার সাপ্লাই ইউনিটের ভিতরে, সেটি ক্যাপাসিটর থেকে হাই এন্ড, মনে করেন যে জাপানিজ ক্যাপাসিটর অ্যান্ড রেজিস্টর অ্যান্ড অনেক অনেক ডায়োড যেগুলো ব্যবহার করে হাই ক্লাসেস। আর আপনাকে তো নিশ্চিত 5 থেকে 10 বছর বা 7 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাইগুলো থেকে। আপনার কোনো টেনশন নেই আপনার কম্পোনেন্টকে নিয়ে। আর এই ভিডিওটি হচ্ছে আমি শুধুমাত্র যারা বাজেট বিল থেকে শুরু করে উপরের দিকের বিল্ড করতে যাচ্ছেন তাদের জন্য তো ডেফিনেটলি এটা দরকার। তার কারণ অনেক ক্রিয়েটর আছে, গেমার আছে যারা ওভারক্লক করেন এবং আপনার পারফরমেন্সকে বুস্ট করার জন্য ওভারক্লক করে থাকেন। সেই কারণে কিন্তু কারেন্টের স্টেবিলিটি অনেক প্রয়োজন, সেটা কিন্তু আলট্রা সিপ ধরনের পাওয়ার সাপ্লাই ইউনিট থেকে আপনি আশা করতে পারেন না। সেক্ষেত্রে এত দামের চেয়েও দামি পাওয়ার সাপ্লাই কিন্তু ইউনিট পাওয়া যায়। যারা বাজেট বিল্ডার আছেন, মাদারবোর্ড, প্রসেসর, র্যাম 3টার কনফিগারেশনেও কিন্তু একটা পাওয়ার সাপ্লাইয়ের দাম হয়ে যায়, বা 3টার কম্বোতেই কিন্তু একটা পাওয়ার সাপ্লাইয়ের দাম খেয়ে যায়। তো আমি প্রথমত শুরু করি, আপনারা যারা কোড টু ডুও বা কোড টু কোয়াড এই ধরনের বা 8 সালের আপনারা পিসি ইউজ করতেছেন, এখন আমি জানি বাংলাদেশে অনেকেই করে, অবশ্যই আপনারা একবারে চিপ কোয়ালিটিতে যাবেন না। ডেফিনেটলি আপনাকে 1000 টাকার উপরে নিলে ভালো হয়। বাট যারা বাজেট গেমার, যারা 50,000 বা 80,000 টাকার উপরে চালাতে চান, তাদেরকে তো ভালো মানের কম্পোনেন্টের জন্য আপনাকে ভালো মানের পাওয়ার সাপ্লাই ইউনিট তো নিতেই হবে। আর যারা পিসি এনথুজিয়াস্ট তাদের তো কোনো কথাই নেই, তারা তো দেখবেও না এই দিক। আপনার যদি চান স্টেবিলিটি বা সকল কিছু আপনার ক্লিন কাজ, ক্লিন কারেন্ট, ক্লিন পাওয়ার অ্যান্ড কোনো চিন্তা নেই, সব চিন্তা ছেড়ে দিন পিএসির উপরে, তো আপনি ডেফিনেটলি হাই কোয়ালিটির দামি পাওয়ার সাপ্লাইয়ের সাথে যাবেন। এখন অনেকের হয়তো প্রশ্ন আছে যে অনেকেই আমি চালানো দেখছি চিপেস্ট টু আলট্রা চিপেস্ট পাওয়ার সাপ্লাই, তাদের তো কোনো দিন বাস্ট হয়নি বা এরকম ফুস হয়নি। তো ওয়েট, তারা কিন্তু হাই কোয়ালিটির কম্পোনেন্ট ব্যবহার করে না। বা আপনি যদি আপনার সিপিইউ 95 ওয়াট বা 105 ওয়াট, জিপিইউ আপনার ধরেন মনে করেন 250 ওয়াট, সেক্ষেত্রে তো আপনাকে কনসিডার করতেই হবে। তো সেই দিকে একটু খেয়াল রাখতেই হবে আপনাকে। সো আপনারা হয়তো বুঝে গেছেন আপনি ভিডিওটি, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনি কোন পাওয়ার সাপ্লাইটি ইউজ করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো পর্যন্তই, টাটা।